আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বকুলপুর সিজন 2 এর 443তম পর্বে আপনারা দেখতে পাবেন মুসলিম সরকার এবার এসআই রাশেদের কথা শুনে অনেক বেশি ভীত হয়ে যাবে এবং ঘাবড়ে যাবে। তখন মুসলিম সরকার এসআই রাশেদকে জিজ্ঞাসা করবে, আমাকে আপনি কি জন্য অ্যারেস্ট করবেন? উত্তরে এসআই রাশেদ বলবে, আপনি দিবালকে খুন করার জন্য লোক পাঠিয়েছিলেন। তখন মুসলিম সরকার বলবে, আমি এই ধরনের কোনো কাজই করিনি, আর এর কোনো প্রমাণও নেই। আপনি বিশ্বাস করেন এই কাজ আমার না, এই কাজ করেছে অমর ব্যানার্জি তার স্ত্রীর কাছে যাওয়ার জন্য। তখন এসআই রাশেদ বলবে, আপনি এতটা নিশ্চিত হলেন কিভাবে? উত্তরে মুসলিম সরকার বলবে, ওদের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে, তাই অমর ব্যানার্জি দীপালির কাছে যাওয়ার জন্য এ ধরনের ঘটনা ঘটিয়েছে। এটা সম্পূর্ণই নাটক ছিল। এরপরে এসআই রাশেদ বলবে, আমার সন্দেহ আপনার উপরেই থাকলো, যতদিন পর্যন্ত সন্দেহ দূর না হবে ততদিন আপনি গ্রাম ছেড়ে কোথাও যাবেন না। এরপরে এসআই রাশেদকে দেখা যাবে দীপালিকে ফোন করতে এবং জিজ্ঞাসা করতে দীপালি কোথায় আছে। উত্তরে দীপালি বলবে, আমাকে আপনি কেন খুঁজছেন? তখন এসআই রাশেদ বলবে, আমি আপনাকে কেন খুঁজছি সেটা আপনি খুব ভালোভাবেই জানেন। আপনার উপরে হামলা হয়েছিল, আর সেই হামলার তদন্তের জন্যই আমি আপনাকে খুঁজছি। আপনার স্বামী অমর ব্যানার্জি কোথায়? তখন দীপালি বলবে, সে গ্রামের বাড়িতে গিয়েছে, আর আমার উপর কে হামলা করেছে সেটা আমি জানতে পেরেছি। তখন এসআই রাশেদ দীপালির কাছে জিজ্ঞাসা করবে, আপনার উপরে কে হামলা করেছিল? তখন দীপালি বলবে, ও নাকি বিড়ির কারখানায় চাকরি করে, আর ওর নাম হচ্ছে শাহাজ। তখন এসআই রাশেদকে দেখা যাবে দীপালির কথা শুনে অনেকটা অবাক হয়ে যেতে। এরপরে এসআই রাশেদ দীপালিকে বলবে, গ্রামের অবস্থা একদমই ভালো না, তাই আপনি সবসময় সাবধানে চলাফেরা করবেন। অন্যদিকে মতিন এবার খলিলের কাছে গিয়ে বলে দেবে উগান্ডা তার গায়ে হাত তুলেছে। তখন খলিলকে দেখা যাবে উগান্ডার উপর অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যেতে। তাছাড়া গুড্ডি তালুকদারকে এবার দেখা যাবে বিটি ভাইয়ের সঙ্গে দেখা করতে। তখন বিটি ভাই গুড্ডি তালুকদারকে বলবে, তোমাকে দিয়ে আমার কোনো কাজই হচ্ছে না, আর তুমি আমার কোনো কাজ সম্পূর্ণভাবে করতে পারছো না। তখন গুড্ডি তালুকদার বলবে, সবুরে মেওয়া ফলে, আপনাকে ধৈর্য সহকারে সবকিছু দেখে যেতে হবে, হুট করে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাহলেই হিতের বিপরীত হতে পারে। অন্যদিকে দিবা এবার রুহি ও উগান্ডার ব্যাপারে তরমুজ ফুপুর সঙ্গে কথা বলবে। তখন তরমুজ ফুপুকে দেখা যাবে দিবার উপর রাগ করতে এবং বলবে, উগান্ডা কোনো বংশ পরিচয় নেই, ওর সাথে আমি কিভাবে আমার ভাইজির বিয়ে দেব? তখন দিবা বলবে, আপনি যাই বলেন না কেন, উগান্ডা ভালো ছেলে, তার বংশ পরিচয় নাই থাকতে পারে, কিন্তু মানুষ হিসেবে সে কখনোই খারাপ না। তখন রুহির ফুপু দিবার কথায় কোনো প্রকারে সহমত পোষণ করবে না। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 443তম পর্বে। বকুলপুর সিজন 2 এর 443তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী পরশুদিন, মানে 24 জুন শনিবার ঠিক রাত 10টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। বকুলপুর সিজন 2 এর প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।